হ্যালো অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমার শহর ও আমি সুচি শুভ্রা। আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি আমার শহরেরই একটি নেবারহুড জায়গাতে। আজকের ভিডিওটা কমপ্লিটলি একটি ব্যবসায়িক ভিডিও। আপনার ব্যবসা কিভাবে কম ইনভেস্টমেন্টে প্রচুর লাভ করতে পারবেন সেটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটা আমি করছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা গ্রামের পরিবেশে এসেছি। এখানে এসে কিন্তু এখানকার ওনারের সাথে আমরা কথা বলবো, জেনে নেব কমপ্লিট ব্যবসাটা উনি কীভাবে স্টার্ট করেছেন এবং কত টাকা ইনভেস্টমেন্ট করে কত টাকা রিটার্ন পাচ্ছে। থাকুন আমার সাথে। হ্যাঁ, সাবস্ক্রাইব লাইক শেয়ার করলে ভুললে চলবে না। চলুন দেখে নিই পুরো ডিটেলসে। নমস্কার দাদা। নমস্কার। আমরা যে ফার্মে এসেছি এই ফার্মটার নামটা কি আগে বলুন? এটার নাম হচ্ছে বেঙ্গল গোট ফার্ম। বেঙ্গল গোট ফার্ম। আপনি কতদিন ধরে এই বিজনেসটা করছেন, মানে কিভাবে স্টার্ট হলো একটু যদি আমাদের সাথে শেয়ার করেন। আমার মূলত সেকেন্ড বিজনেস আছে, মাদার বিজনেস যেটা। এবার তার পাশাপাশি আগে আমার এলাকাতে পোলট্রি ফার্ম, দেখে বুঝতে পারছেন প্রথম ছিল। আমি প্রায় 13-14 বছর থেকে এই ফার্মে ব্যবসা করি। পোলট্রি ফার্মে এটা বিভিন্ন সময় প্রবলেম আসে, যে কারণে ছাগলের ফার্মের দিকে আস্তে আস্তে ধাবিত হওয়ার পরে আমি ছাগলের ব্যবসা শুরু করি। চলছে এখন মোটামুটি ধরুন বছর 2 আশেপাশে হলো আমি এই ফার্ম করেছি। বছর 2 ধরে বছর 2 করছি। আচ্ছা, এই যে মানে ধরুন বাইরে থেকে যদি কেউ এখানে আসে তাহলে আপনি সেই সাহায্যটা দেবেন, মানে কেউ এসে ধরুন শিখতে চাইছে বা কেউ এই বিজনেসে স্টার্ট করতে চাইছে, সেটা কি আপনার এখান থেকে সাহায্যটা পাবে? হ্যাঁ, অবশ্যই পায়। আমাদের এখানে মানুষ আসে বিভিন্ন রাজ্য থেকে আসে, শুধু আমাদের পশ্চিমবঙ্গ থেকে নয়। ইভেন আপনার ওড়িশা, আপনার আসাম, ত্রিপুরা এসব রাজ্য থেকেও আসে। তারা অবভিয়াসলি আমরা তাদের হেল্প করি অ্যাজ ফার অ্যাজ পসিবল। আমাদের যতটুকু সম্ভব আমরা হেল্প করি, আমরা ট্রেনিংও দিই এখান থেকে। ঠিক আছে। আর কীরকম কি প্রজাতির একটু ছাগল আছে যদি একটুখানি বলেন? আমাদের এখানে মূলত বাইরের যা ছাগল হয় সব প্রজাতিরই ছাগল এখানে আপনি পাবেন। তোতাপুরি আছে, আপনার হরিয়ানি আছে, সিরোহি আছে, বারবারি আছে, আপনার এক্সট্রা যা আছে, আপনার যমুনাবাড়ি আছে, সবই আছে এখানে। আর এখান থেকে বিক্রি করেন? হ্যাঁ, আমরা বিক্রি করি। আমাদের ব্রিডার ফার্ম এটা। এখান থেকে আমরা বাচ্চা বিক্রি করি। আচ্ছা, ধরুন বেকার বা অনেকেই আছে এরকম বেকার ভাইরা, বা হয়তো কেউ পার্ট টাইম বিজনেস কিছু করতে চাইছে, তাদের জন্য কি এটা খুব আইডিয়াল? হ্যাঁ, অবশ্যই। দেখুন, যদি সে সিরিয়াস হয় তবেই আইডিয়াল। যদি ক্যাজুয়াল হয় তাহলে এই ব্যবসায় না আসাই বেস্ট, কারণ খুবই সেন্সিটিভ বিজনেস। লাইফ স্টকের বিজনেস সবাই কম বেশি জানে, খুবই সেন্সিটিভ। যদি কেয়ারফুলি করতে পারে তবে অবশ্যই খুবই প্রফিটেবল বিজনেস। আর যদি কেয়ারফুলি না করতে পারে তাহলে অযথা টাকা ইনভেস্ট করে এখানে টাকা নষ্ট করা তার উচিত হবে না। হ্যাঁ, কেউ যদি মনে করে যে আমার অল্প ইনভেস্টমেন্টের পুঁজি আছে, আমি কি করতে পারবো, অবশ্যই পারে। সে অল্প ছাগল দিয়ে শুরু করতে হবে পারে। আর কারো যদি বেশি থাকলেও কিন্তু বেশি ছাগল নিয়ে শুরু করা যাবে না। তার একটা লিমিটেশান থাকবে। ফার্স্ট স্টেজে সে 10টা বা 12টা, ম্যাক্সিমাম 15 পিস, 15টার মধ্যে সীমাবদ্ধ থেকে ফার্স্ট স্টেজ শুরু করতে হবে। এবং ধীরে ধীরে সে আস্তে আস্তে বাড়াতে পারে। তার নিজেরও অভিজ্ঞতা বাড়বে প্র্যাকটিক্যালি, আর তার ওর উপরে অভ্যাসও হয়ে যাবে। কি সমস্যা আসবে না আসবে ছাগলের সে নিজে প্র্যাকটিক্যালি দেখতে পারবে। তাতে করে তার সুবিধা হবে, লস হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ একটা ছাগল যদি বাই চান্স মারা যায় তাহলে অনেকটা টাকাই তার লস হবে, কারণ এই ছাগলের প্রচণ্ড দাম। আর ধরুন এটা মানে একটা গ্রামের এরিয়া বলে বিশাল বড় খামার আমরা দেখতে পাচ্ছি দুদিক ধরে, কিন্তু মানে সব জায়গাতে তো এরকম শহর টহরে দেখুন এতটা জায়গা হয় না। তো মিনিমাম কিরকম মানে কতটা জায়গা আপনাদের দরকার হয়? হ্যাঁ, দেখুন, এবার কেউ যদি মনে করে যে আমি স্টার্টিংয়ে 10টা ছাগল দিয়ে শুরু করব, 10টা ছাগল দিয়ে শুরু করলে তার এত বড় জায়গা দরকার নেই। আমার অনেক ছাগল, ঠিক আছে, আমার যখন পাল ঢুকে আমার জায়গা লাগে। এবার কেউ যদি মনে করে যে 10টা ছাগল দিয়ে শুরু করবো, 10টা ছাগলের জন্য তার ন্যূনতম মোটামুটি 100 থেকে 120 স্কোয়ার ফিটে যদি একটা ঘর হয়, তার নাইট স্টে ওখানে হয়ে যাবে। এবং দিনের বেলাটা সে বাইরে একটুখানি সামনে স্পেস থাকলো, একটা ফাঁকা জায়গা থাকলো, সেখানে ছাগলগুলো একটু ঘোরাঘুরি করলো, হাঁটাহাঁটি করলো, বাইরের দিনের খাবারটা ওই বাইরেই দিল তারা। হ্যাঁ, তার ছাগলের স্বাস্থ্যটাও ভালো থাকবে এবং তার স্বল্প জায়গার মধ্যে সে ব্যবসাটাও এগিয়ে নিয়ে যেতে পারবে। আর ধরুন আপনি মানে এখানে তো একদম ছোট ছোট ছাগল দেখছি, মানে বিক্রি করার যোগ্য বা মানে বেচে দেওয়ার যোগ্য, মানে কত বছরে হয় বা আপনারা মানে বোঝেন কি করে? আচ্ছা, হ্যাঁ, আমি সেটা বলি। আমাদের ব্রিডার ফার্ম মূলত আমরা বাচ্চা বিক্রি করি। মোটামুটি ধরুন ওই
4 থেকে 6 মাসের বাচ্চা বেশিরভাগ বিক্রি করি। এবার ডিমান্ড অনুযায়ী কারো প্রেগনেন্ট লাগলে তাদের বয়স বেশি হয়, কেউ যদি আরও কম বয়সের চায় তাদের সেগুলো সাপ্লাই করা হয়। কিন্তু একদম ছোট বাচ্চা নিলে লস হওয়ার সম্মুখীন মোটামুটি 80%, কারণ ছোট বাচ্চা টেকানো খুবই মুশকিল। আমরা বলেই দিই সবাইকে, যারাই আমাদের এখানে আসে আমরা ক্লিয়ারলি বলে দিই, আপনি যদি নেন তাহলে যেখানে আপনি 10টা নেবেন একদম ছোট বাচ্চা, তার থেকে আপনি 5টা নিন, কিন্তু একটু মোটামুটি 5-6 মাস বয়সের নিতে হবে, নাহলে কিন্তু সে টেকাতে গিয়ে খুবই মুশকিল। হ্যাঁ, রিয়ালি টেকে, একদম যে কারোই টেকে না সেটা নয়, টেকে, কিন্তু তার হাতে কিন্তু রিস্ক থেকেই যায়। ঠিক আছে, এইবার হচ্ছে বড় হলে কবে বেচবে। একটা ছাগল বা একটা খাসি, মূলত বেচার প্রশ্ন এলেই বিষয়টা আসে খাসির, যেটা আমাদের মাংস মিটে চলে। খাসি মোটামুটি এর 2 বছর পর্যন্ত হাইলি গ্রোথ থাকে। 2 বছরের মধ্যে এটা যেই ওজনে গিয়ে দাঁড়াবে সেই সময় এটাকে বিক্রি করতে হবে। এবার যদি বলেন যে কেউ যদি 3 বছর রাখে, 3 বছর রাখলে আর সেই গ্রোথটা আসবে না। এর হাইলি গ্রোথ টাইম হচ্ছে 2 ইয়ার্স। ওর মধ্যে ও বৃদ্ধিটা দ্রুত হারে হবে। তারপরে আপনি যতই খাবেন তার এফসিআর কমে যাবে। এফসিআর বলতে যে পরিমাণ, যেই পয়সার আমার খাবার খাবে সেই পয়সার শরীরে মাংস আটকাবে না, তার মানে ওভারঅল লসে যাবে। তার মানে বিক্রি করলে তাকে 2 বছরের মোটামুটি অ্যাপ্রক্স 2 বছরের আশেপাশে, 1-2 মাস এদিকে ওদিকে। মানে প্রশ্ন করি, আমি অনেক জায়গাতে শুনেছি যে ছাগলের শীতকালে কিন্তু একরকম রোগ আসে, কিন্তু আপনার ফার্মে দেখে তো মনেই হচ্ছে না এরকম। কতটা এফেক্ট পড়েছে আপনার ফার্মে? না, এবার রোগ আসার বিষয়টা আমি বলি। রোগ তখনই আপনাকে অ্যাটাক করবে আপনার শরীরে যদি প্রতিরোধী ক্ষমতা না থাকে। আপনার শরীরে যদি উপযুক্ত প্রতিরোধী বা পোটেন্সি পাওয়ার থাকে, তাহলে সহজে কোনো রোগ আপনাকে আঘাত করতে পারবে না, এটা সবাই জানি আমরা। আমার ছাগলও যা আছে, আমার ফার্মে যা ছাগল, এদের আমরা এমনভাবে পোটেন্সি পাওয়ার দিয়ে রাখি যাতে করে কোনো নর্মাল কোনো ডিজিজ এদের অ্যাটাক করতে পারে না। আর সেভারাল ডিজিজ যেগুলো আপনার মেজর ডিজিজ, তার জন্য তো ভ্যাকসিন দেওয়াই থাকে আমাদের। A to Z যা ভ্যাকসিন হয় A to Z দেওয়া থাকে, এবং টাইমলি সেটা মেনটেন করা হয়, যার জন্য রোগ আমরা খুবই কম সম্মুখীন হই রোগীর। আর ধরুন এই কেউ ধরুন বিজনেস স্টার্ট করার জন্য ভাবছে, তো সেইটা কোন মানে ঋতুতে হলে বেশি ভালো হয়? ছাগল পালনের নির্দিষ্ট কোনো ঋতু ঠিক করে দেয়া নেই। এবার ছাগল আপনি যখন স্টার্ট করবেন বিজনেস বা ফার্ম স্টার্ট করবেন, প্রধানত নির্ভর করবে তার ব্রিডটা। মানে আপনি যেই ব্রিডটা কিনছেন, কোথা থেকে কিনছেন, কেমন কিনছেন, তার উপর নির্ভর করবে যে আপনার ছাগলের ফার্ম কেমন হবে। তার জন্য আপনার শীতকালও বাধা নয়, আবার বর্ষাকালও বাধা নয়। আপনি বর্ষাকালেও করতে পারেন, শীতকালেও করতে পারেন। এবার যদি আপনি হাটঘাট এখান থেকে ওখান থেকে ছাগল কিনে নিয়ে এসে ফার্ম চালু করেন, সেটা যা রেজাল্ট হওয়ার সবাই জানে কি হয়। যারা করে, আমাদের এখানে প্রতিনিয়ত লোক আসে, তারা বলে হাটের ছাগল নিয়ে গিয়ে তারা যা প্রবলেমের সম্মুখীন হন। তাছাড়া সচরাচর ছাগল পালন আপনি ইচ্ছে করলে আজকেই আপনি শুরু করতে পারেন। তার জন্য নির্দিষ্ট ঋতু ঠিক করে দেওয়া নেই, কিন্তু সেটা যেন ব্রিডটা যেন অবশ্যই প্রোটেক্টেড ব্রিড হয়, শক্তিশালী ব্রিড হয়। মিনিমাম কীরকম ইনভেস্ট করলে এই বিজনেসটা স্টার্ট করা যায়? একদম মিনিমাম, ধরুন কারোর হয়তো সেরকম পুঁজি নেই, কতটা মিনিমাম কি করতে পারে? দেখুন, পুঁজি বলতে আপনার যার যেই রকম পুঁজি, এটা হয়ে গেছে না, ধরুন কেউ এই ব্যবসা স্টার্ট করবে এবং তার পুঁজি খুবই নিতান্ত, মনে করুন যে খুবই নিতান্ত হতেই পারে, তার 20,000 বা 50,000 টাকা পুঁজি, সে ওই টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারে, তার জন্য কোনো অসুবিধে নেই। হ্যাঁ, অল্প পুঁজি তার আস্তে আস্তে বাড়বে, যার বেশি পুঁজি তার তাড়াতাড়ি বাড়বে, তার জন্য কোনো প্রবলেম নেই। সে অল্প পুঁজি দিয়েও ব্যবসা শুরু করে আস্তে আস্তে বাড়াতে পারে, তা আস্তে আস্তে নিজে ইনভেস্ট করবে, বাড়াবে, হতেই পারে, তার জন্য কোনো সমস্যা নেই। আচ্ছা, আর আপনার এই ফার্মে মানে বেঙ্গল গোট ফার্মে আসার জন্য কিভাবে আসলে সুবিধা হয়? আমার এখানে আসতে গেলে আপনার মূলত আমরা শান্তিপুর, কৃষ্ণনগর এবং নবদ্বীপ স্টেশনের মিডলে অবস্থান করি। যারা হাওড়ার দিক থেকে আসবে তারা নবদ্বীপ স্টেশনে নামবে, যারা আপনার নর্থ বেঙ্গল থেকে বাসে আসবে তারা কৃষ্ণনগর নামবে, যারা শিয়ালদার দিক থেকে আসবে তারা শান্তিপুর নামবে, সবথেকে সুবিধা হবে। এবং বাকিটা কি করে আসবে সেটা আমরা বাই ফোন বলে দেবো। আচ্ছা, একবার যদি আপনার ফোন নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই যদি একবার বলে দেন। আচ্ছা, আমার ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিচ্ছি, ওটাই কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার? হ্যাঁ, আমার ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। একবার আপনি ফোন নাম্বারটা একবার তাও বলে দিন।
আমার ফোন নাম্বারটা হলো আপনার 9734 460 462। আচ্ছা ওটাই ফোন কল করতে পারবে, ওটাই হোয়াটসঅ্যাপ করতে পারবে। বেশিরভাগ ক্ষেত্রে ফোনে হয়তো পাবে না, কারণ পায়ও না। 100 জনের মধ্যে হয়তো 3 জন পায়, 97 জন ফোনে পায় না। মানে কখন আপনাকে ফোন করলে আপনার সুবিধা, আপনি যদি ফোনে পাবে না, মানে পাবে না বলতে কি, পাবে ওই 100 জনের মধ্যে 3 জন পায়, বাকি ওই 97 জন বিজি পাবে, কারণ কেউ না কেউ তো কথা বলছে। এবং বেশিরভাগ সময় যখন ট্রেনিং চলে তখন ফোন রিসিভ করা সম্ভব হয় না, আর বেশিরভাগ দিন ট্রেনিং চলে এখানে। আপনার ট্রেনিংটা এখানেই হয়? হ্যাঁ, আমার ট্রেনিং এখানেই হয়। আর আপনার সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ করতে পারে, কিন্তু হোয়াটসঅ্যাপে শুধুমাত্র হাই হ্যালো লিখলে রিপ্লাই দেওয়া হয় না, তার কোয়ারিজ দিয়ে হোয়াটসঅ্যাপ করাটা বেস্ট। বললে আপনি আনসার আমরা আনসার দেবো। আচ্ছা, এবার একটা মানে একটু দর্শকদের পয়েন্ট অফ ভিউ থেকে আমি জিজ্ঞাসা করি, ধরুন কারো নিজস্ব ফার্ম আছে এবং সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে হেল্প চায়, আপনি কি সেখানেও হেল্প করবেন? অবশ্যই করব, ওখানেও আপনি হেল্প? অবশ্যই হেল্প করব। তাহলে আপনারা সম্পূর্ণটা শুনলেন কিভাবে আপনারা মিনিমাম অ্যামাউন্টে এই বিজনেসটা করতে পারেন। আর হেল্পের জন্য তো আছে আমাদের এই দাদা। আর আপনারা কোনো যদি কোয়ারিজ থাকে, নিচের যে নাম্বারটা আছে ওখানে হোয়াটসঅ্যাপ করুন, দাদা অবশ্যই রিপ্লাই দেবে। আর কিছু জিজ্ঞাসা থাকলে আমাকেও কমেন্ট করতে পারেন, আমি যদি হেল্প করতে পারি অবশ্যই করব। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আপনারা আমার শহর ও আমি চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। নমস্কার। নমস্কার, আমি সুচি শুভ্রা, ক্যামেরায় সৌত্রিক সরকার।